সর্বোচ্চ মানের একবার অরিজিনাল বিটল ভাই। সাহিওয়াল মনে করেন সাহিওয়াল বাছুর ভাই। আচ্ছা এটা 2 বছর পালন করলে ওয়েট কেমন আসবে? এগুলা ভাই 100 এর উপরে ভাই। অরিজিনাল জিনিস পাবেন, এটা আমি গ্যারান্টি দিলাম। তবে এত চমৎকার জিনিস দেখার পরেও যদি কোনো দর্শক নিতে না পারে, আমার মনে হয় যে তার জন্য এটা দুর্ভাগ্যই। জি ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। যাইতে ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আজকে যে আপনার কালেকশনগুলো রয়েছে, জি ভাই, কি রকম পার্সেন্টের কালেকশন? আজকে সব হাই কোয়ালিটির বাচ্চা ভাই। ধরে দেখতে হবে, কারণ চমৎকার সব বাচ্চা পাচ্ছেন আজকের এই ভিডিওতে। জাহিদ ভাই, ভাই প্রথমে কিন্তু খুব চমৎকার দুটি বাচ্চা ধরেছেন। জি ভাই, এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি, এটা হরিয়ানা অরিজিনাল, দুইটাই অরিজিনাল। দুটোর বয়স কেমন এখন? 3 মাস 3.5 মাস ভাই। 3 থেকে 3.5। এটা 3 মাস। হ্যাঁ, আর এটা 3.5 মাস। 3.5 মাস। 24 ইঞ্চি হাইট আছে, দুটো সমানই। জি ভাই। দুধের রাজা, সাথে পাচ্ছে হরিয়ানা পাঠা। হ্যাঁ মাশাআল্লাহ। দুটো একসাথে দাম কেমন আসবে? দুইটা ভাই এই ছাগলের তো দাম মেলা আছে, হিসাব করলে 36-60 দাম হবে না, একদম 26,000 টাকা। একদম 26,000 বিকাশ খরচ দিতে হবে, গাড়ি ভাড়া আমি দিয়ে দিব। পানির দামে হ্যাঁ দুইটা ছাগল। আজকে নিম্ন শুনে এটা আমার দুইটা ছাগল। কেউ যদি বাচ্চা উৎপাদন একটা খামার করে, যে বাচ্চা সেল করবে, তাহলে সেটটা নিতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটো একসাথে চাচ্ছেন, মাত্র 26,000 টাকা এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, অসাধারণ চোখ ধাঁধানো কালারফুল দুটি বাচ্চা ভাই। জি ভাই। এটা দুটো কোন জাতের ভাই? এটা দুটো হচ্ছে শিরোহী বাচ্চা ভাই। ভাই কান পাঁচ ফিটনেস তো হচ্ছে। হ্যাঁ সেই লম্বা চড়া বাচ্চা, খুব ছায়া বড় ভাই। পাগুলো অনেক মোটা। হ্যাঁ মোটা। হ্যাঁ এই ডাবল হাড্ডির বাচ্চা। জি ভাই, খুবই চমৎকার। দুটো বয়স কেমন এখন? এই দুটার বয়স আপনার হচ্ছে 3 মাস ভাই। 3 মাস? হ্যাঁ 3 মাস। খাসিটা যদি 2 বছর পালন করা যায়, ওয়েট কেমন আসতে পারে? এই খাসিটা আপনার ভাই 100 এর উপরে যায় ভাই। 100 এর উপরে যাবে ভাই। তবে 23 ইঞ্চি হাইট আছে, এটা 24 ইঞ্চি। হ্যাঁ পাটির আছে, খাসিটা কিন্তু উঁচু একটু বেশি। জি ভাই, একটু বড়। আর পাটি থাকলে সেখানে পাঠা কিন্তু দুধ বেশি খায়। হ্যাঁ যার কারণে একটু শক্তিশালী এবং বড় হয়। দুটো একসাথে দাম কেমন আসবে? দুটো একসাথে ভাই 32,000 দাম লিও ভাই। দুটো একসাথে 32,000। এখানে কেটে নেওয়ার কোনো ব্যবস্থা কি থাকবে? কেটে নিলে ভাই খাসিটা 2,000 টাকা বেশি ভাই। বেশি? হ্যাঁ ওটা 16,000, এটা 18,000 বেশি লাগছে। আর এক জাত নিলে 32,000। ট্রেনিং খরচ আমি দিয়ে দেবো, যে পান্তে লিক, আর বিকাশ খরচ আমাকে দিতে হবে ভাই। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটা কালারফুল বাচ্চা চাচ্ছেন শিরোহী জাতের, আর শিরোহী জাতের খাসিগুলো কীরকম ওয়েটের হয় একটু সার্চ দিয়ে দেখলে আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটা খাসির বাচ্চা। জি ভাই, খালি দেখতে ইচ্ছে হচ্ছে ভাই। দেখার মতো খাসি দেখেন কি সুন্দর, মুখটা কি চমৎকার, কান পাঁচ ফিটনেস, পাগুলো অনেক লম্বা হয় ভাই, বডিও অনেক লম্বা। বয়সটা কেমন ভাই? এর বয়স হচ্ছে ভাই অরিজিনাল 3 মাস বয়স। আমি কইছি 3 মাস হয়নি। 3 মাসে কম আছে। 2.5 মাস এরকম। এটা কোন জাতের ভাই? এটা হচ্ছে আপনার ভাই বিটল বোয়ার। হ্যাঁ করস, এটা পাকিস্তানি জাত। কোন বিটল বোয়ার একসাথে, মানে মাটা হয় বোয়ার বা বিটল বোয়ার, মা। আচ্ছা পাটা হচ্ছে হয় বিটল নাহলে বোয়ার। হাইট আছে 24 ইঞ্চি। 2.5 মাসে যদি 24 ইঞ্চি হয়, বিশাল হবে ভাই। বিশাল বড় ভাই। এটা 2 বছর পালন করলে ওয়েট কেমন আসবে? ওয়েট আপনার আমার একটা 150 কেজি ওজন হবে ভাই। 150 কেজি ওয়েট? হ্যাঁ পালতে হবে ভাই। না পাইলে যদি আমি বান্ধা থুয়ে কই যে কোন শের 150 কেজি বা 100 কেজি খাসি ওজন, হ্যাঁ নেটে সার্চ দিবেন তাহলেই পাবেন। দামটা কেমন আসবে? দাম নেব 17,500 টাকা ভাই। 17,500 ক্যারিং খরচ? ট্রেনিং খরচ আমি দিয়ে দেবো ভাই। ভালো পার্সেন্টের ভালো মানের খাসি কিন্তু সবসময় মেলে না বা পাওয়া যায় না। যারা বিশেষ করে এরকম খাসি খুঁজছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি বাচ্চা ভাই। জি ভাই, তোতাপুরি বাচ্চা দুটেই। এটা সম্ভবত পাঠা। হ্যাঁ এটা পাঠা। গলা কম্বল, কান পাঁচ ফিটনেস খুবই সুন্দর। এটা হচ্ছে পাঠির বাচ্চা? হ্যাঁ ওটা মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার ফিটনেস, পাগুলো কিন্তু দুটোই লম্বা। বয়সটা কেমন দুটার? বয়স আপনার 3 মাস ভাই। 3 মাস? দুটো তো একসাথে বাচ্চা? হ্যাঁ একসাথে বাচ্চা ভাই। 24 ইঞ্চি হাইট আছে। দুটা একই সাথে যদি কেউ নিতে চায়, দুটার দাম কেমন আসবে? দুইটা মেলের দাম নেব ভাই 34,000 টাকা। দুটা ফিক্স দাম 34,000। ফিক্স দাম 34,000। হ্যাঁ ক্যারিং খরচটা? ট্রেনিং খরচ আমি দিয়ে দেবো ভাই। ট্রেনিং খরচ আমি দেবো, বিকাশ খরচ আমি দেবো না ভাই। আচ্ছা যাই নেবে 34,000 টাকা বিকাশ সহকারে দিবে, আর আমি গাড়ি ভাড়া যা লাগে আমি দেবো। 3.5 মাস বা 4 মাস? হ্যাঁ 3.5 মাস পরে। এটা তো তখন বিট করা না, এটা দিয়ে বিট করে, এটা পরবর্তী ভাই। আচ্ছা এটা একটা পাঠাই হই ভাই। খুব সুন্দর পাঠা, এটা ঝোল বলার কম্বল সেই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটো তোতাপুরি বাচ্চা একসাথে চাচ্ছেন, একটি পাঠা একটা পাঠি, এই দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখলেই আদর করতে ইচ্ছে করে এমন একটি বাচ্চা সামনে নিয়ে আসছেন ভাই। ভাই সিনাটা দেখেন ভাই। সিনা, গলা কম্বল, মুখটা কিন্তু একদম ছোট্ট। জি ভাই। খাসি না পাঠি ভাই? এটা খাসির বাচ্চা ভাই। খাসির বাচ্চা? এটা খাসির বাচ্চা, একদম সফট। জি ভাই, ফোমের মতো। এটা তো অনেক বড় হবে? অনেক বড়, মানে সাহিওয়াল মনে করেন সাহিওয়াল বাছুর ভাই। আচ্ছা এটা 2 বছর পালন করলে ওয়েট কেমন আসবে? এগুলা ভাই 100 এর উপরে ভাই। 23 ইঞ্চি হাইট আছে? জি। এটা কোন জাতের? এটা হচ্ছে তোতা। হ্যাঁ এগুলো আপনার 100 এর উপরে ভাই। 100 এর উপরে হবে? হ্যাঁ মাশাআল্লাহ, 2 বছর পালন করতে পারবে। জি।
তবে এটার দামটা কেমন আসবে? এটার দাম নেবো ভাই ফিক্সড প্রাইস 18,500 টাকা, 18,500। ক্যারিং খরচটা? স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই, বিকাশ খরচ আমি দিব না। যাই নিবি 18,500 টাকা খরচ সহকারে দিবেন। আচ্ছা, আমি যে পান দিলেন গাড়ি ভাড়া যত লাগে আমি দিয়ে দেবো। একটি শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, বিশেষ করে বিগ সাইজের খাসি, তারা এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। তো জাহিদ ভাই, পরবর্তীতে দর্শকের দেখাই। আচ্ছা ভাই। জাহিদ ভাই, ভাই অসাধারণ ফিটনেসের দুটো ছাগল একসাথে। জি ভাই, চমৎকার একটি প্যাকেজ। হ্যাঁ, এটা কি পাঠাপাঠি? হ্যাঁ, এটা বিটলের পাঠা ভাই। বিটলের পাঠা, চৌকাদের মার্বেলের সাদা, একদম সাদা। জি, এটা বিটল পাঠা। আর এটা হচ্ছে যমুনাপাড়ি হরিয়ানার ক্রস। যমুনাপাড়ি হরিয়ানার ক্রস। জি ভাই। এই দুটোর বয়স কেমন এখন? এটা 4.5 মাস বয়স ভাই, আর এটার বয়স 3.5 মাস। 28 ইঞ্চি হাইট, এটা 27। জি, বিটলের পাঠা, যমুনাপাড়ি হরিয়ানার পাঠি। জি, এটা হিটাস্টির তো বিট করা যাবে না? না না, এটা দিয়ে হবে 8 মাস ছাড়া হবে। হ্যাঁ, 8 মাস ছাড়া হবে। সবচেয়ে ভালো হয় দাঁতার পরে। হ্যাঁ, দাঁতার পরে হিট। আপনার দাঁত তেলটা 16 মাস লাগে, 8 মাস পার হলে আপনি ব্রিডিং করে দেবেন একটা করে। করান যাবে। জি। চমৎকার প্যাকেজটির দাম কেমন আসবে? দুইটা মিলের দাম নেবো ভাই 32,500 টাকা ভাই। 32,500 টাকা। 500 ক্যারিং খরচ? স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো, আর যাই নেবে তার বিকাশ খরচ দিতে হবে ভাই। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটি একসাথে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, ভাই অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি বাচ্চা। জি ভাই। এই দুটো বাচ্চার বয়স কেমন এখন? এই দুটো বাচ্চার বয়স আপনার ভাই 4.5 মাস ভাই। 4.5 মাস? হ্যাঁ, 4.5 মাস, একই জোড়ার বাচ্চা। দুটো তো পাটির বাচ্চা? হ্যাঁ, দুটাই মেয়ে বাচ্চা ভাই। 2 মাস 2.5 মাস পরে হিটে চলে আসবে। হিটে চলে আসবে। হ্যাঁ, বাঘাতোতা? হ্যাঁ, দুটাই বাঘাতোতা ভাই, অরিজিনাল তোতা বাচ্চা। এবং দুটো ডাবল হার্ডির বাচ্চা? হ্যাঁ, ডাবল হার্ডির বাচ্চা ভাই। ঠ্যাং ঠুং পাঁচপুর সব ঠিক আছে ভাই। খুবই কান পাঁচ ফিটনেস অসাধারণ দুটারই। সেক্ষেত্রে দুটো একসাথে প্যাকেজটার দাম? দুটো একসাথে দাম নেবো ভাই, দুটো 42,000 টাকা দাম ভাই। দুটার দাম? হ্যাঁ, 42,000 টাকা। মাশাআল্লাহ। এই বাচ্চা অরিজিনাল দাম কোনো 65,000 ভাই, ওই হিসাবে যদি কিনতে যায় 65,000 টাকা লাগবে। আচ্ছা, সেক্ষেত্রে ক্যারিং খরচ? স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। দিয়ে দিবেন? জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তোতাপুরি জাতের 4.5 মাস বয়সী দুটো বাচ্চা চাচ্ছেন, দুটি পাটির বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, ভাই দুটো পঞ্চ নিয়ে আসলেন ভাই? জি ভাই। মানে গলা কম্বল, কান পাঁচ ফিটনেস এবং শরীরটা ফুল পঞ্চ। সেই বাচ্চা ভাই, একদম হাত দিয়ে দেখেন, একদম আপনার ইচ্ছা হইলে তুলে। জি, এই দুটো কোনটা কোন জাতের? দুটো হরিয়ানা বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা। হ্যাঁ, দুটো কিন্তু দুই কালার। হ্যাঁ, দুটো দুই কালার। বয়স কেমন? চন্দ্র কিন্তু ঠিক আছে ভাই, বয়স আপনার 3 মাস ভাই। 3 মাস? হ্যাঁ, 3 মাস। 3 মাসের বাচ্চা এত বড় হয়ে গেছে? এত বড় বাচ্চা হয়েছে, 24 ইঞ্চি প্লাস। এগুলো বাচ্চার বয়স করতে গেলে ভাই মানুষ বিশ্বাস করে না, বুঝতে পারছেন? আমরা 3 মাস 2.5 মাস 4 মাস বিক্রি করি। জি। এগুলো অরিজিনাল বয়স মনে করেন, এগুলা শুধু গৃহস্থ বাচ্চা শুনতে পাই তাহলে আমরা জনগণ মারবি ধরে দর্শক। আচ্ছা, আপনার দর্শক মারতে দূর ভাই, এত বড় হয়। জি, এই ধরনের মনে হয়। আচ্ছা, দুটা যদি 2 বছর পালন করা যায়, ওয়েট কেমন আসবে? এগুলো 100 উপরে যায় ভাই। 100 উপরে? হ্যাঁ, আমার কাছে 100 নিচে কোনো খাসি হবে না। আমি যে করে খাসি দেবো সব 100 উপরে ভাই। দুটোর দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, দুইটার দাম নেবো ফেস দাম 35,000 টাকা ভাই। দুটা 35,000 টাকা, অনেকটা সাশ্রয়। জি ভাই। এত চমৎকার পার্সেন্টের খাসি এত কমের মধ্যে পাওয়া খুবই কঠিন ভাই। এত কম দাম দিয়ে তা মানুষ মনে হয় জাহিদ ভাইয়ের জিনিসের দাম বেশি, আর জিনিসটা তো দেখতে হবে ভাই। দেখতে হবে, জি। আপনার জিনিস দেখে তারপরে দামটা যাচাই করতে হবে যে দামটা বেশি চেয়েছি কিনা। জি ভাই। দুটা ক্যারিং খরচ? স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই, বিকাশ খরচ যাই নেবে তার, আর দুটার ভাড়া আমি দিয়ে দেবো। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটো খাসি পালন করতে চাচ্ছেন, বিশেষ করে শখ করে হেভি ওয়েটের খাসি যারা পালন করতে চাচ্ছেন, এই দুটি খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। অরিজিনাল বাচ্চা ভাই, অরিজিনাল ভাই, তোতাপুরি খাসি? জি, দুটাই খাসি বাচ্চা ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফিটনেস, কান পাঁচ, পাগুলো কিন্তু লম্বা লম্বা। হ্যাঁ, সেই নম্বর ধরো সেই বাচ্চা ভাই। আচ্ছা, এই দুটা যদি 2 বছর পালন করে ওয়েট কেমন আসতে পারে? এগুলা ভাই 100 উপরে। দুটার বয়স চলছে আপনার 3 মাসের কাছাকাছি ভাই। 3 মাসের কাছাকাছি? হ্যাঁ। দুটি খাসির বাচ্চা 23 ইঞ্চি হাইট আছে? জি। দুটি সমান? দুটো একই জোড়ার বাচ্চা, এক মায়ের ভাই। মাশাআল্লাহ। দুটোর দাম কেমন আসবে? দুইটার দাম লো ফিক্স দাম 42,000 টাকা ভাই। ফিক্স দাম 42,000? 42,000 ক্যারিং খরচ? স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো, কোনো দাম আদায় করে না। 42,000 টাকা দাম, বিকাশ খরচ দিতে হবে যাই লিবি তার। আচ্ছা, মাশাআল্লাহ। কান পান ফিটনেস অসাধারণ দুটার। সেক্ষেত্রে দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটি খাসি একসাথে পালন করতে চাচ্ছেন, শখ করে এই দুটি হেভি ওয়েটের খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, ভাই অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি বাচ্চা ভাই। জি ভাই। দুটা বাচ্চা কোনটা কোন জাতের? এটা হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা। এটা হচ্ছে আপনার শিরোহী বাচ্চা ভাই, শিরোহী মেয়ে পাঠি। আর হরিয়ানা পাঠা? পাঠা। মাশাআল্লাহ, ভিডিওর হিসেবে তো পারফেক্ট। জি ভাই, একবারে অরিজিনাল সিং মোড়ানো। দেখেন এখন সিংহের ভাঁজ দেখেন। জি, এখনো মোড়ানো? 100% মোড়ানো। এর বয়সটা কেমন এখন দুটো? এটা 4.5 মাস ভাই, আর এটা হচ্ছে 3.5 মাস। 3.5 মাস? ওটার 3 মাসের মতো সময় লাগবে হিটে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 26 ইঞ্চি হাইট আছে, দুটো সমানই? এটা আপনার হয়তো কম হবে, 25 হবে। তো মোটামুটি ওটা হিট আসলে এটা তো বিট করা যাবে না? না না, এটা দিয়ে বিট করে নেওয়া হয় পরবর্তীতে। দুটো একসাথে দাম কেমন হবে? দুটো একসাথে দাম ভাই ফিক্স দাম 36,000 টাকা ভাই। ফিক্স দাম 36,000? ক্যারিং খরচ? ট্রেন খরচ আমি দিয়ে দেবো ভাই, কোনো বিকাশ খরচ আমি দেবো না। অরিজিনাল জিনিস পাবেন, এটা আমি গ্যারান্টি দিলাম। মাশাআল্লাহ।
প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের দুটো একই সাথে চাচ্ছেন, একটা হরিয়ানা পাঠা, সিরোহী পাঠি, দুটো পাচ্ছেন 36,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আজকের ভিডিওর মধ্যে সর্বোচ্চ মানের একবার অরিজিনাল বিটল ভাই, অরিজিনাল বিটল। এটা চোখ সাদা হলে যে অরিজিনাল বিটল তা না ভাই, এটা একবারে 100%। আপনারা দেখেন ঝোল দেখেন আর টুটের কাছ থেকে দেন এগুলা ঝোল। ফিটনেস এতটাই চমৎকার, এই যে গলায় ভাঁজ আছে, ফুল ভাঁজ এবং সফট, একদম সফট প্রোটে পঞ্চ। জি, আর মানে গলা কম্বল তো অসাধারণ, শাহিয়াল সারও কিন্তু ফেল। জি ভাই, এতটাই চমৎকার, পাগুলো মোটা মোটা, ফিটনেস অসাধারণ, বাঁশের মতো মোটা মোটা, অতুলনীয়। এটা নাগরা বিটল, হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই, নাগরা বিটল, হ্যাঁ নাগরা বিটল, মাশাআল্লাহ। বিটল, এটা নাগরা বিটল। জি জি জি, এই দুধের রাজা, হ্যাঁ দুধের রাজা নাগরা বিটল। হ্যাঁ, এই দুইটা চমৎকার ডায়মন্ড। জি ভাই, দাম কেমন আসবে? এই দুইটার দাম নেবো ভাই, দুইটা ফিক্স দাম 44,000 টাকা ভাই। 40,000? হ্যাঁ। ক্যারিং খরচ আমি দিয়ে দেবো ভাই, কিন্তু বিকাশ খরচ যাই নেবে তার, আমি 44,000 টাকা দিলে আমি যে কোনো প্রান্তে আমি দিয়ে দেবো ভাই। বয়সটা কেমন দুটো? বয়স হচ্ছে আপনার এটা 3 মাস আর এটা 2 মাস পর 2.5 মাস ভাই। তো এটা হিট আসলে তো বিট করা যাবে না ভাই পরবর্তীতে। তবে এত চমৎকার জিনিস দেখার পরেও যদি কোনো দর্শক নিতে না পারে, আমার মনে হয় তার জন্য এটা দুর্ভাগ্যই। জি ভাই, দুটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। জাহিদ ভাই অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের দ্রুত সফলতা কামনা করছেন। আপনাকে ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম। অনেক দূর থেকে যেহেতু আছেন আমার ভিডিও করার জন্য, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আবার সকল সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।